একদিন একটা ছোট্ট খরগোশ জঙ্গলে খেলতে খেলতে হাঁচি দিল, হ্যাচ্ছি। গাছে বসে থাকা পেঁচা ভয় পেয়ে উল্টে পড়ল। পেঁচা রাগ করে বলল, তোমার হাঁচিতে আমি নিচে পড়ে গেলাম। খরগোশ দুঃখিত হয়ে বলল, আমি ইচ্ছা করে হাঁচি দিইনি। তখন এক বাদর এসে বলল, চলো সবাই মিলে হাঁচি প্রতিযোগিতা করি। সবাই শুরু করল হাঁচি দিতে, হ্যাচ্ছি, হাঁচো, হাঁচু। হেসে হেসে সবাই গড়িয়ে পড়ল মাটিতে। পেঁচা বলল, এই হাঁচিই ছিল দিনের সবচেয়ে মজার ব্যাপার। সবাই মিলে খেলতে লাগল হাঁচির খেলা।